বন্ধুরা আপনারা এখানে যে চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন টঙ্গীবাজার পশুপালন হাটে প্রচুর পরিমাণে চীনা হাঁস, রাজহাঁস এমনকি পাতি হাঁসও উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু এখানে রয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু দাম মোটামুটি আজকে একটু সাশ্রয়ী মূল্যেই পাওয়া যাচ্ছে। এখানে যে চীনা হাঁসটা দেখতে পাচ্ছেন এইগুলোর দাম চাওয়া হচ্ছে আপনার ১,০০০ টাকা করে পিস। ওখানে যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন এই রাজহাঁসগুলোর দাম চাওয়া হচ্ছে আপনার ২৫০০ টাকা, কিন্তু ২,০০০ টাকা হলে ওনারা ছেড়ে দিবেন। আর এখানে যে পাতি হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পাতি হাঁসগুলোর দাম চাওয়া হচ্ছে আপনার ৮০০ টাকা করে জোড়া। মেবি হয়তো ৫০০ থেকে ৬০০ টাকা হলে ওনারা ছেড়ে দিবেন। আর ওপাশে যে বড়গুলো দেখতে পাচ্ছেন বড়